আজকের কবিতা মন কথা, কলমে ড্যানিয়েল রোজারিও। কাউকে জীবনে অধিকার দিও না ঠিক করার জন্য যে তুমি কখন হাসবে আর কখন কাঁদবে। একটা ভাঙা মন জল ভরা গ্লাসের মতো হয়, হালকা ধাক্কাতেই ঝরে পড়ে। তুমি যদি চাও তোমার কথা দিয়ে কারোর মন ছুতে, তাহলে বলতেও মন থেকেই হবে। কিন্তু তাদের জন্য দুঃখ পেও না যারা তাদের মনটাই হারিয়ে ফেলেছে। যাদের হৃদয় আহত তারা চোখ দিয়ে কাঁদে না, আর যারা নিজেদের হতে পারেনি তারা কারোর হতে পারে না। সম্পর্ক হৃদয় দিয়ে হওয়া উচিত, শব্দ দিয়ে নয়। রাগ তোমার শব্দে থাকা উচিত, হৃদয়ে নয়। জীবনে মাঝে মাঝে ঝড় আসার অনেক দরকার, তবেই তো দেখতে পাবে যে ঝড়ে কে তোমার হাত ধরে আর কে পালায়। যেমন যখন কেউ জিজ্ঞাসা করে যে তুমি কাজ কি করো, তার মানে সে আন্দাজ লাগাচ্ছে যে তোমায় কতটা সম্মান দেওয়া উচিত। সব দুঃখের পর মন খুশি হবে এই ভুলে থেকো না। সর্বদা মন খুশি রাখো, দেখবে কোনো দুঃখই আর থাকবে না। কাউকে সরল পেয়ে তাকে ব্যবহার করতে যেও না, কারণ তার সরলতা তার কমজোরি নয়, তার জীবনের শিক্ষা। যদি নিচু হলে কোনো সম্পর্ক ভালো হয় তবে হয়ো, কিন্তু যদি সবসময় তোমাকেই নিচু হতে হয় তাহলে একটু দাঁড়িয়ে যাও। জীবনে আফসোস করা ছেড়ে দাও, বরং এমন কিছু করো যাতে লোকে তোমায় হারালে আফসোস করে। মানুষ তো নিজের দোষটাও মানতে চায় না, তো অন্য কাউকে আপন কি মানবে? ওই মানুষটার সর্বদা যত্ন করো যে তোমার বাজে ব্যবহারের পরেও তোমাকে সম্মান করে। ওই মানুষটার সাথে যুদ্ধ করে কেউ পারে না যার মধ্যে শক্তি থাকার সাথে সাথে ধৈর্যটাও আছে। যদি জীবনে কিছু পেতে চাও তো চোখ বন্ধ করে আগে চলতে থাকো। ব্যঙ্গ বিদ্রুপ তো মানুষ ভগবানকেও করে। যেমন তোমার জীবন থেকে কিছু মানুষের ভালোবাসা চলে যায়, ঠিক তেমনই একদিন তোমার সব দুঃখগুলো চলে যাবে। দুঃখ যতই হোক, কিছু কিছু কথা ভুলে যাওয়া ভালো, আর কিছু কিছু কথা মনে রাখা ভালো। দুঃখ সহ্য করতে করতে মানুষ শুধু হাসি নয়, কাঁদতেও ভুলে যায়। জীবনে না ভালোবাসা বড়, আর না বন্ধুত্ব। যে মানুষ তার কথা রাখে সেই মানুষটা বড়।